Hello, Bihar. Assalamu alaikum. Welcome to my channel. I am a regular content creator. I upload daily video on my YouTube channel. Please like, comment and share. হ্যালো বিহার, আজকে যে প্রতিবেদনটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা বর্তমান যে আধুনিক যুগে যেভাবে এই বড় মেশিনের মাধ্যমে যে ধান কাটা প্লাস মারাই একই সাথে হয় তারই প্রামাণ্য চিত্র আপনাদের সামনে উপস্থাপন করব। আজ আপনাদের নিয়ে আসছি একবারে গ্রাউন্ডে, ধরতে গেলে একবারে ধান খেতে নিয়ে আসছি, আপনারা দেখতে পারবেন এবং কতটা সহজতর করছে বর্তমান আধুনিক যুগ, ডিজিটাল যুগ, তারই প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি। চলুন যাই ধান খেতে। হ্যালো বিহার, এখন দেখতে পাচ্ছেন হয়তো মেশিনটার মোবিল কিংবা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেছে, তারা এই গিয়ারের সাহায্যে পিছাচ্ছে। হয়তো কিছুক্ষণের মাঝেই ধান কাটা শুরু হবে। ধান কাটা শুরু হবে ইনশাল্লাহ, এই সাথে থাকবেন। এই যে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটায় আপনার খড়, মানে ধান মারার পর যে খড়টা বাহির হয় সেই খড়টা পিছন দিয়ে বাহির হয়। আর উপরে যে যে সাদা পাইপটা দেখতে পাচ্ছেন, এই সাদা পাইপের মাধ্যমে ধান একসাথে করে তারা এক জায়গায় জমা করে তারা কৃষকের মাঠে উঠানে পৌঁছায়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ফসল ভরা মা। এখন যে মৌসুম, এই মৌসুমে এই মেশিন ছাড়ার উপায় নেই, কারণ বর্তমান যে কৃষকের যে ময়না মজুরি দিতে হয়, যে কামলা রাখার যে মজুরি দিতে হয়, সেই মজুরি অনেক টাকা। তাই আধুনিক কৃষক তার আধুনিক যন্ত্র, এই মেশিনের সাহায্যে তারা ধান মারাই প্লাস কাটতেছে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ধান মারার কার্যক্রম। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কি সুন্দর মেশিনের সাহায্যে মারাই প্লাস ধান কাটা হচ্ছে। কি সুন্দর। এই মেশিনের মাধ্যমে যেগুলা ধানগুলা, মানে খারাপ অবস্থা থাকে, সেই ধানগুলা কাটতে সুবিধা। আর যে সমস্ত ধান শুয়ে পড়ছে বাতাসের কারণে, বাতাসে লাগে শুয়ে পড়ছে, সেই ধানগুলা কাটতে খুবই সমস্যা হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে আমাদের স্থানীয় ভাষায় বলে এক পুর 20 কাঠা জমি কাটতে তারা মজুরি নেয়। এটার 18,000 টাকা। ওনাদের কাছে জিজ্ঞাসা করা হলো যে আপনারা কত করে এটা পুর কাটেন, তারা বললো যে 18,000 টাকা পুর।
এখন মেশিনটি ঘোরাচ্ছে, ঘুরে সেরে তারা ধান কাটা শুরু করবে। চলো চলো সামনে চলো। হর, হর। তুমি কি মেশিনের সাথে আসছো? আচ্ছা, এই মেশিনে তোমার এখন কত করে কাটতেছ? 11,000। এই মেশিন সম্বন্ধে কিছু বলো তো তুমি। আমি একটা প্রতিবেদন দেবো। কি বলবো? আমি যেটা যে প্রশ্ন করবো হ্যাঁ, সেটাই আচ্ছা, ঠিক বলবো। আছে। সামনে যাও। আচ্ছা। আচ্ছা, এই মেশিনের সাহায্যে দৈনিক হ্যাঁ, ঘন্টায় কতটুকু জমি মানে কাটা যায়? 1 একর। এক একর 1 কাটা একর যায়। জমি কাটা যায়। এক একর জমি কাটতে তোমরা কত টাকা নাও? 11,000 টাকা। 11,000 টাকা নাও। এই মেশিনের তোমার কিরকম খরচ কিরকম? মানে খরচ খরচ কিরকম? খরচ মানে দিন রাত চললে 120 লিটার তেল লাগে। দিন হ্যাঁ, রাত চলছে 120 টাকা। আর সারাদিন চললে 60 লিটার তেল লাগে। এই মেশিনের সাহায্যে তোমার এই সবচেয়ে নষ্ট হয় কোনটা বেশি মেশিনে? মেশিনে সবচেয়ে কাঁচি জায়গা আর ওই যে কাঁচের বেরিং জায়গা, কোনটা কিরকম? বেরিং ওটা ভেঙে যায়। এই মেশিনে ভিজা মাটিতে তো কাটতে পারে, কাটতে পারে। এই পর্যন্ত ব্যাগ হলেও কাটতে পারে। মানে পানি ধারা লাগবে, ওটা ব্যাগ হলে কাটবো না। ওটা প্যাক হলে চলবো না, পানি ধারা লাগবে। পানি থাকা লাগবে। দেখো ওই যে ভিতরে যে চেম্বারের মধ্যে ধান ধান যে ধরে ওখানে কত মন ধান ধরতে পারে? 15 মণ 15 মন হওয়ার পরে ওটা কি সিগন্যাল দেয়? সিগন্যাল দেয়, সিগন্যাল দেয়। সিগন্যাল দিবে তখন আবার আলোড করতে হয়। ঠিক আছে, ধন্যবাদ।